আজকে আপনাকে দেখাবো কিভাবে আপনারা ড্রোন ছাড়া ড্রোন ভিডিও বা ড্রোন ছাড়া ড্রোন ক্যামেরা শুট করবেন। তো বন্ধুরা, আমি অনেকে টপ 1 2 3 4 অনেকজনের কাছ থেকে দেখেছি, যে কমেন্টে দেখেছি, ভিডিওর কমেন্টে, যে ড্রোন ছাড়া ড্রোন শুট কীভাবে করতে হয় সেটা অনেক পাবলিকে আর কি জানে না, সেটার জন্য আবেদন করেছে। কিন্তু বন্ধু, আমি জানি, আমি অনেক চেষ্টা করে ট্রাই করার জন্য অনেক চেষ্টা করেছি। তো বন্ধুরা, সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করবো। তো বন্ধুরা, এই শেয়ার করার প্রথমে আপনাদেরকে বলে রাখছি, আপনারা যারা এখন এই চ্যানেল নতুন হয়ে আছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এবং নিত্য নতুন যে ভিডিওগুলো আমি আপডেট দেবো সেগুলো আপনারা নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যাবেন। তো নোটিফিকেশন বারে কীভাবে দেবেন? নোটিফিকেশন বারে ক্লিক করার পর ওভার যে জায়গায় লেখা আছে সেই জায়গাটায় ক্লিক করবেন। তো বন্ধুরা, আমি এখন চলে যাচ্ছি মূল ভিডিওতে যাওয়ার সময় আমি বলছি, প্লে স্টোরে যাওয়ার সময় দেখতে প্লে স্টোরে যাওয়ার সময় প্লে স্টোরে যাবেন। যাওয়ার পর এখানে গুগল অ্যাপস লিখে সার্চ করবেন, সার্চ দেওয়ার পর ইনস্টল করবেন। ইনস্টল করার পর এটাকে ওপেন করবেন। হ্যাঁ, তারও আগে আপনারা বন্ধুরা বলে রাখছি যে আপনাদের এখানে 3টি সফটওয়্যার অবশ্যই প্রয়োজন হবে। একটি হচ্ছে ক্যানভাস্টার, একটি হচ্ছে ডিউ রেকর্ডার, আর একটা হচ্ছে আর্থ। এই 3টে সফটওয়্যারের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনার সহজে ডাউনলোড করতে পারেন। তাছাড়া আপনার প্লে স্টোর গিয়ে ক্যানভাস্টার লিখলে আপনি পেয়ে যাবেন, সমস্যা নেই। কিন্তু ডিউ রেকর্ডারটা আপনারা পাবেন না। তো বন্ধুরা, এই 3টে সফটওয়্যার আপনাকে ডাউনলোড করে রাখতে হবে। তো বন্ধুরা, এই সফটওয়্যারগুলোর কাজ আমি দেখে দিচ্ছি। এই আর্থে ঢোকার পর আপনারা এখানে সার্চ বক্সে যে কোনো একটু জায়গার নাম লিখবেন। আমি লিখছি কলেসিয়াম, তো লিখে সার্চ দিচ্ছি। দেওয়ার পর দেখবেন এটা আসবে, এই যে আসছে। এই যে এখানে রেকর্ড হচ্ছে দেখছি বন্ধুরা, এই যে সময় মনে করেন আপনার ডিউ রেকর্ডার ওপেন করবেন, সে সময় এরকম একটা আইকন আসবে। আমি বর্তমানে স্ক্রিনে ডিউ রেকর্ডার দিয়ে করছি, তার জন্য আর কি এটা রেকর্ড হচ্ছে আলাদাভাবে না, একসাথে হচ্ছে। তাই এই যে এখানে যে ডাবল আইকনটা দেখতে পাচ্ছেন, সেখানে একটু ক্লিক, এটা দিয়ে একটু অফ বা অন করা যায়। তো বন্ধুরা, এখানে 3D লেখা আছে, 3Dর মধ্যে চাপ দিবেন। চাপ দেওয়ার পর এই যে আস্তে আস্তে মনে করেন ঘুরার পর আপনার এটা ফুল বোঝা যাবে কি আপনি ড্রোন ক্যামেরা দিয়ে শুট করেছেন। তো বন্ধুরা, দেখছেন কিভাবে ঘুরছে। তো বন্ধুরা, এটা কীভাবে হলো সেটা আপনারা দেখলেন। কিন্তু বন্ধুরা, এখন কাইনমাস্টার দিয়ে আপনাদের কী কাজ সেটা আমি বলে দিচ্ছি। কাইনমাস্টার দিয়ে কাজ হচ্ছে আপনাদের যে ভিডিওর আগের অংশটুকু কেটে ফেলবেন এবং লাস্টের অংশ যে আপনি এটার উপরে চাপ দেবেন, দেওয়ার পর এটা অফ করবেন, সেটা কেটে দেবেন। তো বন্ধুরা, এটাই হচ্ছে কাইনমাস্টারের কাজ। আর যদি না পারেন, আমি আরেকটা টিউটোরিয়াল বানাবো, সেটি দেখে অবশ্যই শিখবেন। তো বন্ধুরা, এটা ছিল আজকের মূল ভিডিও। যদি ভিডিওটি না বুঝতে পারেন তাহলে কমেন্টে জানাবেন, আমি আবারও বুঝিয়ে দেবো আপনাদের। তো আপনাদের ভালোর জন্য আমি এই চ্যানেলটি খুলেছি, আপনারা অধিক সাবস্ক্রাইবার দিবেন, আমি অধিক ভিডিও দেবো, এটাই হলো আমার আশা। এবং আমি যদি মনিটাইজেশন পাই, আমি একটা ভালো ক্যামেরা কিনে আপনাদেরকে আমার ফেস দেখাবো। তো বন্ধুরা, এর আগে আমি একটু কথা বলছিলাম।